ফোন আনবক্সিং ভিডিও রেডি। কিতা করা বালা আসুন, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা ফোন কিনছি, ফোন আনবক্সিং ভিডিও দিমু হরিয়ার দেওয়া না তো 15+ আইফোন কিনছি, ওদের আইফোনের ভিডিও দিয়া। পুরনো ফোনটা নষ্ট হওয়ায় এখন নতুন ফোনটা কিনতে গেলাম। তাই অনেকদিন শখ ছিল আইফোন কিনবো, তার লাগিয়া আইফোনের শোরুমও গেছিলাম। দেখতেও পাররা আপনারা দেখে বুঝতে পারেন যে নত সময় দেন কোন ফোন কিনছি। এখন আনবক্সিং করলাম, আনবক্সিং ভিডিও দিলাম আপনারা। তো ফোন কেনার সময় অত ভিডিও করতে পারছি না, অনেক মানুষ আসলা বা অনেক কিছু করা লাগে। তো আমি তো কিনছি বালা কথা, তো নিজের টাকা দিয়ে তো ফোন কিনছি না, হাজব্যান্ডে ফোন গিফট করছো। তো ভাবলাম তাইনু আনবক্সিং করো, কইলাম তুমি আনবক্সিং করো আমি ভিডিও করি। তো আমার মেয়েও সাইডে বইয়া কুরু কররা। তো ধক্কা ফোন ওটা কিনছি 15+। ওটা আমার কাছে ভালো লাগছিল, কয়দিন ধরিয়া হই আর ওটা কিনবো বাদেও শোরুমও গেছিলাম গিয়া হই থেকে নিলাই আগর ফোনও গিয়ে উল্টাপাল্টা করে। ও ধক্কা আমার ফোনটা খিলে হয়েছে, ভালো লাগেনি আপনার কাছে। আমার কিন্তু অনেক শখ আসলো আইফোন ইউজ করতাম, তাই আইফোন কিনছি। তো আইফোন কিনিয়া এখন ওপেন করলাম। তো আমার হাজব্যান্ড তুমি করো, তোমার কষ্টের টাকা দিয়ে কিনিয়া দিছো। আইফোন কিনছি তো বলা হতে এখন তো সেটিং করতে হইব। তো ওপেন করিয়া সেটিং করতে বা কষ্ট হয়েছে। তো সেটিং করিয়া সবটা ঠিকঠাক করিয়া আইফোনের ইউজ করিয়া আপনার এখন নতুন ভিডিও দিমু। কারণ আইফোন সেটিং করার পরে আইফোনের ফোন দিয়া নতুন ভিডিও করমু। তো আপনারা দেখতে পারবা আমার ভিডিও, আপনারা ফলো করেন যেন আমার। আসসালামু আলাইকুম।